এটা চলে না এখন? এটা এখন আর চলে না? ও, এটা এখন আর চলে। আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল বাইকার সোহাগ ভাই। তো আজকে অনেক দিন পরে আইসা বললাম আপনার মোহনপুর পর্যটন কেন্দ্রে। তো আমি শুনেছি বা ইউটিউব ফেসবুক ভিডিওতে দেখেছি যে এটা বন্ধ এবং কি এটা নাকি ভেঙে ফেলা হয়েছে। তো এখানে আপনারা যারা আসতে চান তো তারা আর এখন আর আইসেন না, কারণ এটা এখন মূলত বন্ধ আছে। কেন বন্ধ, কেন ভেঙে ফেলা হইলো এটা দেখছি ভিডিওতে যে ভেঙে ফেলা হয়েছে হ্যান ত্যান, ওইগুলা কিছুই জানি না। তবে আপনাদের এটাই বলতে পারি যে এখানে এটা বন্ধ হয়ে গেছে, এখানে দূর দূরান্ত থেকে মানুষজন আসতো। তো আপনারা এখন আর আইসেন না, আসলে এটা বন্ধ পাবেন, কারণ অনেকদিন আগে এটা বন্ধ হয়ে গেছে। আর এটা বন্ধ হয়ে গেছে বা ভেঙে ফেলা হয়েছে এরকম কথাই শুনছি, ঠিক আছে। তো এটা করাটা মূলত উচিত হয় নাই, কারণ মতলব উত্তর এবং কি এর মাধ্যমে পুরো চাঁদপুর জেলাকে চিনতো, এটা একটা নাম ডাক হয়ে গেছিল। এটা হচ্ছে মোহনপুর স্কুল, মনে হয় কলেজও। যাই হোক, এটার পেছনেই হচ্ছে আপনার মোহনপুর পর্যটন কেন্দ্র। এই সেই মোহনপুর। ও, এটা কলেজ, মহাবিদ্যালয় লেখা। তো এই সেই আপনার ছিল। ও রে, খাজুর গাছগুলার অবস্থা পুরাই করুন। বাদাম গাছগুলো অনেক সুন্দর, বিল্ডিং গুলা আছে। এই হচ্ছে প্রবেশদ্বার। এটার মধ্যে দেখা যাইতেছে সবই খোলামেলা, সবকিছু ভাঙা চূড়া নাকি। দেখি তো এটার মধ্যে কি এখন ঢোকা যায় কিনা। তো এই হলো অবস্থা, এখন এটা খোলামেলা। পরিত্যক্ত, পরিত্যক্ত নগরী, সবকিছুই ভাঙাচুরা। এটা চলে না এখন? এটা এখন আর চলে না? ও, এটা এখন আর চলে না? না কো, এটা কি এখন চলে না? ও, তো এই হলো পর্যটন কেন্দ্রের অবস্থা বর্তমান। ওয়াও, গাছগুলা কিন্তু অনেক সুন্দর। এখানে লোকজন নেই তেমন একটা। ও রে, পানি জমা আছে, সবকিছুই এখন পরিত্যক্ত। ভাঙা চূড়া রাস্তাতে। এটা এখন পুরাই ভাঙা চূড়া, কোনো মানুষজন নেই।
নদীটা কিন্তু গাইজ অনেক সুন্দর। সবকিছুই চেঞ্জ। ও ও আমি এটা যাবো কেমনে? বালু দিয়ে চলা যাবে না। আরে পরিত্যক্ত নগরী। ঝড় তুফানে ভেঙে সব খান খান শেষ। পরিত্যক্ত নগরী, সবকিছুই বন্ধ। তো এই হলো অবস্থা। মোহনপুর 1 কিলোমিটার। তো বর্তমান আপনার মোহনপুর পর্যটন কেন্দ্রের অবস্থা দেখতে পারলাম যে এটা এখন বন্ধ আছে, পরিত্যক্তভাবে পড়ে আছে। তো আপনারা এখানে আইসা আর কেউ টাকা পয়সা নষ্ট করেন না, এটা এখন বন্ধ। তবে এটা যখন একটা নামডাক হয়ে গেছিল, পুরা মতলবকে চিনতো। সামনেই হচ্ছে কি বলে এটাকে, দশানি। মোহনপুর পর্যটন কেন্দ্রের বিষয়টা দেখা খুবই খারাপ লাগলো। যাই হোক, তো চলুন যাওয়া যাক।